त्रिपुरा केंद्रीय विश्वविद्यालय अंतरे एक छात्री श्लीलताहान अभियोग के केंद्र कर इतिमध्ये तीव्र चांचल्य सृष्टि समाज विद्या विभाग छात्री मौखिक परीक्षा दीते गए असिस्टेंट प्रफेसर भूपेश देवबर्मार हाथे आक्रांत उठे जाना गया निजे चैम्बारे निर्जनता सूचके लिए अभियुक्त असिस्टेंट प्रफेसर ओ छात्री के मौखिक परीक्षा अश्लील किछु प्रश्नेर उत्तर दीते बोले परे ओ असिस्टेंट प्रफेसर ताके कुप्रस्ताव दे छात्रीटी संगे संगे घटनार तीव्र प्रतिबाद जानाले अभियुक्त हिंस्र आचरण करते शुरू करे निर्जन ओ कक्षे शुरू हय धस्ताधस्ति छात्रीटी चित्कार करे परे बिकेलेर दिके सहपाठीदेर विषयटी जानाय ओ छात्री घटनाटीर परिप्रेक्षिते क्रमे एक समय छात्रीटी असुस्थ हये पड़े एबं अज्ञान हये जाय जाना जाय एई घटनाय प्रथमत छात्रीटीके विश्वविद्यालयेर प्राथमिक चिकित्सालये भर्ती करानो हय किन्तु सेखानेई चिकित्सारत छात्रीटीर अक्सिजेन मात्रा कमते थाकाय ताके तरिघड़ी हापानियास्थित त्रिपुरा मेडिकल कलेजे रेफार करा हय निर्जातिता की अज्ञान अवस्थाते पड़े हापानिया मेडिकल कलेजे निये आसे एक ही विभागे छात्र छात्रीरा घटना जानाजानी होते विश्वविद्यालय अंतरे कर्तृपक्षदेर दौड़झाँप शुरू हय खबर पे एकत्रित होते शुरू करे अखिल भारतीय विद्यार्थी परिषदेर सदस्य और नेतृत्वरा ओ संगठनेर तरफे अभियुक्त भूपेश देवबर्मार बिरुद्धे कठोर आईनी पदक्षेप ग्रहणेर जन्य विश्वविद्यालय कर्तृपक्षेर उद्देश्ये दाबी जानानो हय विश्वविद्यालय चत्वरे तारा प्रतिबाद करे विक्षोभ देखाय ब्यूरो रिपोर्ट समय त्रिपुरा एक्चुअली कल जो हमारे वो एमी जमातिया नाम के एक बहन के साथ एक टीचर ने छेड़खानी किया है सेक्सुअल हैरेसमेंट किया है उसको लेके कल भी बहुत सारे मीडिया में आप लोग देखे कि क्या क्या प्रॉब्लम हुआ है वो डिटेल्स में बोले अभी उसी चीज़ को लेके हम बीसी सर के साथ बात करने आए हैं कि वो टीचर को तुरंत यूनिवर्सिटी से बाहर कर दें तो सर बोल रहे हैं कि ये लोग कमेटी को बुलाएंगे और तुरंत मीटिंग करके उसका क्या डिसाइड होता है वो हम लोगों को बोलेंगे तो आज के लिए हमने ये कंप्लेंट जो है हमारे वो स्टूडेंट वेलफेयर के पास जमा किया है स्टूडेंट ने खुद अपने ओर से और एबीवीपी विद्यार्थी परिषद की ओर से भी हम लोगों ने मेमोरेंडम दिया और उनके माँ है हाँ मेमोरेंडम दिया और अभी हम वही आश्वासन में है कि जो होगा बहन के साथ जस्टिस हो जब तक नहीं होगा एबीवीपी ये आज के जैसे आज जितना हुआ है इससे भी बड़ा प्रोटेस्ट लेके एबीवीपी आ रहा है मैदान में और किसी के साथ क्या ऐसा हुआ है कोई आपके आप लोगों के पास और किसी के साथ कल रात को वीडियो देखने के बाद किसी एक बहन ने उन्हीं के साथ फ्रेंड को कॉल करके ऐसा बोला है कि मुझे भी इस तरीके की बात बोले लेकिन डर के मारे हम लोग आवाज़ नहीं उठाते हैं लेकिन अच्छा है कि हमारे पास आ गए तो हम रहेंगे जब तक जस्टिस नहीं मिल रहा है हम रहेंगे और बीसी सर का क्या उन लोगों का डिसीजन है वो सुनने के लिए भी हम खड़े हैं कैंपस में भी नहीं आना देना है सर आपको सर को वी आर वेरी सिंपैथेटिक मैं मुझे थोड़ा बोलने दो ना सर ऑलरेडी कंप्लेंट ऑलरेडी बीसी सर के पास आया कल अभी तक प्रोफेसर कैसा है सर कैंपस में क्लासरूम में सभी स्टूडेंट से बात कर रहे हैं इनके अगेंस्ट में ये बहन आके कंप्लेंट भी दिया स्टूडेंट से कैसे बात करते सर प्रोफेसर देखो ये तो एक यूनिवर्सिटी है ना इसका एक एडमिनिस्ट्रेशन सिस्टम है कंप्लेन आया है कंप्लेन रिटर्न कंप्लेन तो आज ही दिया है ना रिटर्न कंप्लेन तो अभी दिया है तो इमीडिएटली जो किया है तुमने DSW की रिटर्न कंप्लेन दिया वो रिटर्न कंप्लेन इमीडिएटली मैंने मेरा व्यूज मेरा ओपिनियन जो करना है उसको लिख के मैंने रजिस्टर सर को दिया है फिर रजिस्टर सर इमीडिएटली उसको उनका व्यूज दे के ये सारे केस जो है सेक्सुअल हैरेसमेंट के मोलेस्टेशन के केस ये जो इंटरनल कंप्लेन कमेटी है ICC में जाता है तो वो ICC में इमीडिएटली उसको दिया गया है अभी ICC की जो ये मेंबर सेक्रेटरी है वो है मुनिंदर मिश्रा उनके पास सर ये जो पूरा मामला है उस बारे में आपका क्या कहना है हाँ, इसका मामला हमारा यूनिवर्सिटी सेंट्रल यूनिवर्सिटी है रूल्स एंड रेगुलेशन होते हैं इस सब के ना एज पर रूल्स एंड रेगुलेशन हम कार्रवाई करेंगे इंक्वायरी करेंगे फिर एज पर फाइंडिंग हम कार्रवाई करेंगे ये हम कितना मामला अभी आया है आपके पास अभी तो एक ही है अभी तक तो Okay. पूरा डिटेल्स की आपका बाद में है जो क्या हुआ था स्टूडेंट के साथ जो आपने बोला ना वही चीज है लिख कर दिया है अब इंक्वायरी से हमारा जिसने के रूल के अनुसार करना पड़ा जिसने कंप्लेन किया उसके साथ क्या बातचीत हुआ आपको हाँ कल ही मैंने बुलाया रात को बुलाया बात किया वो फिर रेडी है जो भी अपना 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 पक्ष रखेगा फिर उसके बाद फाइंडिंग के अनुसार काम होगा ठीक है थैंक यू
পৃথক দুটি স্থানে অভিযান চালিয়ে মোট 264 কেজি শুকনো গাঁজা উদ্ধার করল পুলিশ, যার বাজার মূল্য 15 লক্ষ টাকা। গোপন খবরের ভিত্তিতে এমন একটি নেশার আঁতুর ঘরে অভিযান চালিয়ে কলমচুরা থানার পুলিশ সফলতা পায়। মঙ্গলবার দুপুর 1 ঘটিকার সময় কলমচুরা থানার ওসি প্রশান্ত কুমার দের কাছে গোপন খবর আসে, বক্সনগর ব্লক অধীনস্থ পুটিয়া গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ড এলাকায় কাদির মিয়ার বাড়িতে প্রচুর পরিমাণে গাঁজা মজুত করা হয়েছে। এ খবরের ভিত্তিতে তার বাড়িতে অভিযান চালিয়ে একটি গোয়াল ঘরে মাটি খুঁড়ে মাটির নিচ থেকে 3টি নীল রঙের ড্রাম উদ্ধার করে পুলিশ। এ 3টি নীল রঙের ড্রামে মোট 127 কেজি শুকনো গাঁজা মজুত করা ছিল, বাজার মূল্য প্রায় 7 লক্ষ টাকা। পরবর্তী সময় পুলিশের কাছে পৃথক আরও একটি খবর আসে বক্সনগর থেকে। সোনামুড়ার দিকে TR01D3830 নম্বরের বলেরো ম্যাক্স গাড়ি করে গাঁজা পাচার করা হচ্ছে। এ খবরের ভিত্তিতে কলমচুরা থানার SI অসীম দাস ও সুপ্রতিম দে সহ পুলিশ ও TSR বাহিনী গাড়িটি ধাওয়া করে বাগুপের এলাকায় এই ম্যাক্স গাড়িটি আটক করে বলে জানায় পুলিশ। পরে গাড়িটি থানায় নিয়ে এসে গাড়িটিতে তল্লাশি চালিয়ে 8টি বস্তায় মোট 137 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে। তবে এই গাঁজাগুলি কার তা জানা যায়নি। তবে গাঁজাগুলি সোনামুড়া মহকুমার কোন গাঁজা ব্যবসায়ীর। এদিনই পুলিশ পৃথক দুটি স্থান থেকে 264 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে। সব মিলে মোট 15 লক্ষ টাকার গাঁজা উদ্ধার করে কলমচুরা থানার পুলিশ। জানা যায় এই গাঁজাগুলি ত্রিপুরা থেকে বিহার রাজ্যে কিংবা বাংলাদেশে পাচার করার উদ্দেশ্যে মাটির নিচে লুকিয়ে রাখা হয়। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা। গাঁজা অপারেশন কিভাবে গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়েছেন? আজকে আমাদের কাছে দুটি গোপন সংবাদ আসে যে পুটিয়াস্থিত কাদির মিয়ার বাড়িতে মাটির নিচে গাঁজার দামের ভেতর রাখা আছে। সেই সংবাদের ভিত্তিতে আমরা সেখানে যাই এবং সেখানে যাওয়ার পর তল্লাশি করি। তল্লাশি করার সময় মাটির নিচে আমরা 3টি ড্রাম পাই এবং 3টি ড্রাম ওজন করে দেখতে পাই যদি 127 কেজি হয়। তারপর আবার একটি খবর আসে যে একটি বুলেরো ম্যাক্স গাড়ি যার নাম্বার TR01D3830 এটা সোনামুড়া অভিমুখী ছিল এবং আমরা যে কোনোভাবে এটাকে আমরা ডিটেন করি বাগবেট থেকে এবং তল্লাশি চালিয়ে সেটার মধ্যে 8 বস্তা গাঁজা যার মোট ওজন হলো 137 কেজি উদ্ধার করতে সক্ষম হই। কিন্তু ড্রাইভার বা তাদের সঙ্গে যারা ছিল তারা পলাতক, তাদেরকে পাওয়া যায়নি। দুটা অপারেশনে কি মামলা হয়েছে বা তাদের নামে কোনো কেস হবে? হ্যাঁ, দুটি অপারেশনই যা গাঁজা উদ্ধার হয়েছে পৃথক পৃথকভাবে দুটি মামলা নেওয়া হবে এবং তাদের বিরুদ্ধে NDBS একটি মামলা নেওয়া হবে এবং তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হবে। আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? তাহলে আর দেরি কিসের, আজ চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, ওপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। তাছাড়াও রয়েছে মোবাইলের যাবতীয় সামগ্রী। মধুমিতা মোবাইল ফ্যাশন, আমাদের ঠিকানা মধুমিতা UBI ব্যাংক সংলগ্ন সোনামুড়া সিপাহী জলা ত্রিপুরা। যোগাযোগ 9856492846। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তোর বাবার নাম কি? কমল মিয়া। নাম জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমি কোন জীবনে যদি যাই আমার দাহ শাস দিব, আমি আমার আমি ভাই হিন্দু পরিচয় দিয়ে তো আজকে আমি তোর মায়ের কথাবার্তা কয়ে মায়ের মিথ্যা কথা কয়ে এদিকে আইসি পরে মায়ের দেখা করছি কথা বলছি কথা এদিকে আজকে আমার ধরছে। তো আজকে আমি আজকে টাকা আজকে আমার তারা শিখাই দিছে মুসলিম যে আমার বড় যারা আছে মেন মুসলিমের যারা তারা শিখাই দিছে যে আমার 2-3 লাখ টাকা দিব। দিলে তোর মায়ের আবার মায়ের নিজে আরেকটা মায়ের ইয়ে করতেন, মায়ের লাইফ নষ্ট করতাম। তো আজকে আইসলাম, তো আইসি পরে আমি সাকসেস হয়েছি না ধরছে তারা। আমার নাম আমন মিয়া, বাবার নাম কমল মিয়া, মার নাম রত্না বেগম, বাড়ি রাজনগর বড়বাড়ি। তো
তো আমি আজকের থেকে দুই এক বছর আগে বিয়া করছি। বিয়া করার পর আমি হিন্দু এক মায়ের কলকাতা গেছি। তো আমার মুসলিম ধর্মের থেকে হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, তো গ্রুপে তারা আমারে 5-10 লাখ টাকা দিছে, কইছে হিন্দু মায়ের নিয়া বদনাম করিয়া ছাইরা দিতাম। তো ওই সময় একবার গেছে, তো আজকে আবার আমি এদিকে এক মায়ের লোকছে তারা। তো আমি হিন্দু মায়ের লাইফ নষ্ট করছি, আমি আগে আগে নষ্ট করছি 5-6টা মায়ের পেন্ডে আরো বেশি হইব। এটা কোন জায়গাটা? এটা এটা বামুটিয়া, বামুটিয়ার কালীবাড়ি, কালীবাজার, কালীবাজার। হ্যাঁ হ্যাঁ। তারপরে আর কিছু এটা তোমার বাড়ি আগরতলা কোন জায়গায়? আগরতলা রাজনগর দশিমঘাটের সামনে রাজনগর বরবাড়ি। রাজনগর বরবাড়ি, তুমি আগরতলা রে? তো ত্রিপুরার লোক? তো না, বাইরের লোক। ত্রিপুরা, ত্রিপুরার লোক। তোমার টাকাটা কোন জায়গা থেকে এসেছে? তা মুসলিম আমার উপরে যারা আছে যে গ্রুপ আছে। কুমিল্লায় রথযাত্রা মহোৎসবের উদ্বোধন করেন এমপি বাহাদ। কুমিল্লে শুরু হয়েছে রথযাত্রা মহোৎসব। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ ইস্কনের আয়োজনে 8 দিনব্যাপী এই উৎসবের উদ্বোধন করেন প্রধান অতিথি কুমিল্লা মহানগর আওয়ামী লীগের সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা অ কা মা বাহাউদ্দিন বাহার এবং বিশেষ অতিথি বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য কুমিল্লা সাদ চান্দনী, আসনের সাংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ড. প্রাণগোপাল দত্ত। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ শামীম আলম, কুমিল্লা পুলিশ সুপার আব্দুল মান্নান বিপিএম বার, আদর্শ সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মামুনুর রশিদ মামুন প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে গীতা পাঠ করে শ্রীমান ভদ্র নিমায় দাস ব্রহ্মচারী শুভেচ্ছা বক্তব্য রাখেন অ্যাডভোকেট শ্রী তপন বিহারী নাগ, শ্রী স্বপন কুমার ঘোষ স্বাগত বক্তব্য রাখেন ড. পরিমল চন্দ্র দেবনাথ, সভাপতিত্ব করেন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরের সভাপতি শ্রীমান সুদর্শন জগন্নাথ দাস ব্রহ্মচারী। প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা অ কা মা বাহাউদ্দিন বাহার বলেন, বঙ্গবন্ধু একটি অসাম্প্রদায়িক দেশ জাতিকে উপহার দিয়েছেন। আমরা বলি ধর্ম যার যার, উৎসব সবার। দুর্গাপূজাতে আমরা দেখতে পাই অনেক মুসলিমেরাও আনন্দ করে পূজা দেখতে যায়, তেমনি হিন্দুরাও মুসলমানদের বিভিন্ন উৎসবে হাজির হয়। এটাই বঙ্গবন্ধুর বাংলাদেশ। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা। মেসার্স নিউ মেডিকেল, এখানে বসছেন বাত এবং অস্থি বিশেষজ্ঞ ডাক্তার দেবাশিস দেব। যে সমস্ত রোগীর আর্থারাইটিস, অস্টিও আর্থারাইটিস, শরীরের জয়েন্টের ব্যথা, হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা, কাঁধে ব্যথা, স্পোর্টস ইঞ্জুরি, স্পন্ডিলাইসিস, ইউরিক অ্যাসিড, স্ট্রোক, হাত পায়ে ঝিঝি করা, এছাড়া বার্ধক্যজনিত সমস্যা ইত্যাদি ব্যাপারে চিকিৎসকের পরামর্শ নেওয়ার জন্য আসুন মেসার্স নিউ মেডিকেল, এখানে ডক্টর দেবাশিস দেবের সুচিকিৎসায় সেরে উঠুন। আমাদের ঠিকানা রমেশ চৌমোহনি, উদয়পুর, গোমতী, ত্রিপুরা। মোবাইল নম্বর 8111934488 এবং 9886326000। Yeah!
দেখুন এই যে রথ, এই রথ আজ যা মেলা মেলা ঘরের পূর্ণগমিতে হচ্ছে, এটা আসলে অধুনা পূর্ব পাকিস্তান কুমিল্লা চাকলা রুষ্ণাবাদের ছিল, সেটা ওই প্রহ্লাদ দাসের কল্যাণে আমাদের ত্রিপুরা রাজ্যে এসেছে। এনে মেলা ঘরে প্রথমে কানু সাহার বাড়িতে স্থাপিত হয়, তারপর এখানে 1964 ইংরেজিতে আমাদের মেলা ঘর জগন্নাথ বাড়িতে সেই জগন্নাথ দেব স্থাপিত হয়। সেই 64 ইংরেজির পর থেকে আমাদের এখানে প্রত্যেক বছর আমরা রথের সময়ে রথের মেলা এবং রথযাত্রা উৎসব পালন করে আসছি। শুধুমাত্র 2019 সালে করোনার কারণে আমাদের এখানে এক বছর বিঘ্ন ঘটে, আমরা এক বছর সেই রথের মেলা করতে পারিনি, দুঃখিত রাজ্যবাসীর কাছে। এই যে রথ ইষ্টাঞ্জন মানে অর্থাৎ পূর্বাঞ্চলের 7টা রাজ্যের মধ্যে সর্ববৃহৎ রথ, এই রথ যেমন বড় আকারে বড়, তেমন জায়গা বিশাল জায়গা বিশাল মেলা সেটা হচ্ছে। সেই মেলাতে জনপ্লাবন হচ্ছে, লক্ষ লক্ষ পুণ্যার্থীরা ভক্তরা এখানে এসে সেই রথের মেলা অংশগ্রহণ করেন এবং সেই মেলাঘরের পুণ্যভূমি জগন্নাথ বাড়িতে এসে পদার্পণ করেন এবং প্রভু জগন্নাথকে প্রণাম জানিয়ে সেই রথের মেলা সুসম্পন্ন করেন। নমস্কার। আপনি কি সোনামুড়ায় খাওয়ার জন্য ভালো হোটেল খুঁজছেন? তাহলে আজই চলে আসুন হোটেল গ্রিন পার্কে। এখানে রয়েছে ভাত, সবজি, রুই, কাতল, ট্যাংরা, ইলিশ সহ সব ধরনের মাছ, এমনকি মোরগের মাংস ও খাসির মাংস। তাছাড়া রয়েছে তন্দুরি রুটি, তন্দুরি চিকেন, চাইনিজ খাবার, চিকেন ফ্রাইড রাইস, বাটার চিকেন, পনির বাটার চিকেন এবং সকালবেলার সকল ধরনের টিফিন। আমাদের ঠিকানা সোনামুড়া ইলেকট্রিক অফিসের বিপরীতে, যোগাযোগ 6369446361 অথবা 6380437990। তাছাড়া আমাদের এখানে রয়েছে হোম ডেলিভারি ও জন্মদিন উদযাপনের সুব্যবস্থা।